সোনাঝুরি আমাদের শিক্ষা দিল, সোনাঝুরি কোনো সাধারণ মেয়ে নয়। সত্যের জয় হোক। তোমরা কেমন আছো? আজ স্কুলে যাওনি কেন? আজ ছুটি ঠাকুরমা, তাই তোমার গল্প শুনতে এসেছি। এসো বাবারা, বসো। বেশ তো, তাহলে শোনো এক মজার বাংলার উপকথার গল্প। অনেকদিন আগে এক সুন্দর গ্রামে থাকত সোনাঝুরি নামে এক মেয়ে। সে খুব গরিব ছিল, কিন্তু মনটা ছিল সোনার মতো। গ্রামের সবাই তাকে অনেক ভালোবাসত। জঙ্গলটা আজ বড় অদ্ভুত লাগছে, সব গাছপালা অনেক সুন্দর লাগছে। ভয় পেও না মা সোনাঝুরি, আমি তোমার কোনো ক্ষতি করব না। আপনি কে দিদিমা? আমি আপনাকে চিনতে পারছি না। আমি এই জঙ্গলের পাহারাদার। তোর মন ভালো, তাই তোর জন্য উপহার আছে। এই বীজটা নেই সোনাঝুরি, কিন্তু লোভ করবি না। আমি কথা দিচ্ছি দিদিমা, আপনার দেওয়া উপহার আপনার কথা মতো ব্যবহার করব। সোনাঝুরি বাড়ি ফিরে এলো। গ্রামের সব মানুষ তাকে দেখতে বাড়িতে আসছে। আজই বীজটা লাগাবো, দেখি দিদিমার দেওয়া উপহার কি কাজে লাগে। পরদিন সকালে ঘটল আশ্চর্য ঘটনা। গ্রামের সব মানুষ হতবাক। দেখো দেখো, সোনাঝুরির ঘরে সোনার গাছ, এইটা কিভাবে সম্ভব? এর তদন্ত করা উচিত। ভয় পেও না, সবাই ভাগ পাবে। আমি সবাইকে সোনা উপহার দিব। হ্যাঁ, তুমি খুব দানশীল। গ্রামে আবার সুখ ফিরে এলো। সোনাঝুরি গ্রামের সবাইকে সোনা উপহার দিচ্ছে। এই সোনার গাছ আমার চাই। সোনাঝুরি বড় লোক হয়ে যাবে, এইটা আমি পছন্দ করব না। গরিব মানুষ যদি হঠাৎ বড় লোক হয়ে যায়, ধনী আর গরিবের মধ্যে ভারসাম্য নষ্ট হয়ে যাবে। হুজুর, আপনি ঠিকই বলছেন। সোনাঝুরির বাড়ি থেকে সোনার গাছ আপনি নিয়ে আসুন। আমরা আপনাকে সমর্থন করি। আপনাকে ছাড়া এই এলাকার উন্নতি কেউ করতে পারবে না। গাছটা আমার নামে লিখে দে। না, সোনাঝুরি আর না দিলে এই সোনার গাছ আমি নিয়ে নিব। দেখো জমিদার, বেশি লোভ করলে এই সোনার গাছ নষ্ট হয়ে যাবে। আমি সবই নেব, তোমার কোনো উপদেশ আমি শুনবো না। সোনাঝুরি। এই বলে জমিদার গাছ কাটতে গেল, আর সোনাঝুরি সোনার গাছ কাটতে বাধা দিচ্ছে। এ কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। যে কোনো ভাবেই হোক আমাকে বড় লোক হতে হবে। সবকিছু ধ্বংস হয়ে গেল। জমিদার আর সোনার গাছ পেল না। দেখলি তো মা সোনাঝুরি, লোভের ফল কি হয়। আমি বুঝতে পেরেছি দিদিমা, পাপী বান্দারা জাহান্নামে যাবে। বটগাছ আবার জঙ্গলে ফিরে গেল। সোনাঝুরি আমাদের শিক্ষা দিল, সোনাঝুরি কোনো সাধারণ মেয়ে নয়। সত্যের জয় হোক। হে আল্লাহ, আমরা সবাই তোমার নিকট কৃতজ্ঞ। এই সোনার গাছ আমাদের উপহার দিয়েছো।